দখলদার ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, তাকে ও তার স্ত্রীকে হত্যা চেষ্টার জন্য হিজবুল্লাহকে চড়া মূল্য দিতে হবে। গেল শনিবার ইসরায়েলের তেল আবিব শহরের উত্তরে শিজারিয়া এলাকায় নেতানিয়াহুর বাসভবনে আঘাত হানে লেবাননের সশস্ত্র সংগঠন হিজবুল্লাহর একটি ড্রোন। তবে ওই সময় নেতানিয়াহু ও তার স্ত্রী সেখানে ছিলেন না। নেতানিয়াহু বলেন, ইরানের সমর্থিত গোষ্ঠীগুলো যারা আজ আমাকে ও আমার স্ত্রীকে হত্যার চেষ্টা করেছে তারা একটা বড় ভুল করলো। বার্তা সংস্থা এএফপির এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়। তবে কথাগুলো তিনি কখন কোথায় বলেছেন ওই প্রতিবেদনে তা উল্লেখ করা হয়নি। এর আগে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত এক ভিডিও বার্তায় নেতানিয়াহু বলেছেন, ফিলিস্তিনের গাজার স্বাধীনতাকামী সংগঠন হামাসের বিরুদ্ধে জয় না পাওয়া পর্যন্ত ইসরায়েল যুদ্ধ চালিয়ে যাবে। এই জয়ের পথে যুদ্ধ থেকে কোনো কিছুই তাকে আটকাতে পারবে না। গত বুধবার ইসরায়েলের হামলায় নিহত হন হামাস প্রধান ইয়াহিয়া সিনওয়ার। সে ঘটনার দিকে ইঙ্গিত করে ভিডিও বার্তায় নেতানিয়াহু বলেন, আমরা হত্যাকারী ইয়াহিয়া সিনওয়ারকে সরিয়ে দিয়েছি। তিনি আরও বলেন, আমি বলেছি আমরা নিজেদের পুনরুত্থানের যুদ্ধ করছি। শেষ পর্যন্ত এই যুদ্ধ চালিয়ে যাব আমরা। এদিকে নেতানিয়াহুর বাসভবনে হামলার পর ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী ইসরায়েল কাটজ বলেন, নেতানিয়াহুকে হত্যা চেষ্টার মধ্য দিয়ে ইরানের সত্যিকারের চেহারা প্রকাশিত হয়েছে। গত সেপ্টেম্বর থেকে লেবাননে ব্যাপক হামলা চালাচ্ছে ইসরায়েল। পাল্টা জবাবে হিজবুল্লাহ প্রায়ই ড্রোন, ক্ষেপণাস্ত্র ও রকেট ছুড়ছে। এরই মধ্যে নেতানিয়াহুর বাসভবনে হামলাকে গুরুতর নিরাপত্তা ব্যর্থতা হিসেবে দেখছে ইসরায়েল। ইসরায়েলের শক্তিশালী আকাশ প্রতিরক্ষা ও নিরাপত্তা ব্যবস্থা ফাঁকি দিয়ে কিভাবে এই ড্রোন আঘাত হানল তা নিয়েও তদন্ত শুরু করেছে দেশটি। নেতানিয়াহুর বাসভবন ছাড়াও শনিবার ইসরায়েল লক্ষ্য করে বিপুল পরিমাণ রকেট ছুড়েছে হিজবুল্লাহ। এদিন সকাল থেকে দেশটির বিভিন্ন এলাকায় সাইরেন বাজতে শোনা গেছে। ইসরায়েলের সামরিক বাহিনী জানিয়েছে অন্তত 118টি রকেট ছুড়েছে হিজবুল্লাহ। এর মধ্যে বেশিরভাগ রকেটই ছোড়া হয় উত্তর ইসরায়েল লক্ষ্য করে। রহমান মুন, সাউন্ড অফ নেশন।